আসসালামু আলাইকুম এভরিওয়ান। গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই যে দেখেন প্রতিদিন আমার সকাল শুরু হয় কিন্তু এইভাবেই। তো আজকের ওয়েদারটা না কারণ জানি অনেক ভালো লাগছিল। হালকা হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস আসছিল। অনেক দিনের গরমের পরে এমন ওয়েদার ভালোই লাগছিল। যদিও আমার কাছে সানি ওয়েদার অনেক বেশি পছন্দ। অ্যান্ড আই হেট রেইন। আমার বৃষ্টি একদমই অপছন্দ, তবু আজকের এই বৃষ্টির এই আবহাওয়াটা না ভালোই লাগছিল। এই যে ব্যাসেরিতে এসেই আমি আমার ডেস্টিনেশন আমার লাইব্রেরিতে চলে আসলাম কিছুক্ষণ শান্তিভাবে পড়ার জন্য। এবং আজকে সারপ্রাইজিংলি আমি আমার একটা কোর্স বই খুঁজে পাচ্ছিলাম না। এই যে আমি খুঁজতেছি বাট পাচ্ছিলামই না। স্ট্রেঞ্জ। যাই হোক, এরপরে অনেক কষ্টে দেখলাম যে আমি ভুল সেলফে চলে আসছি। এই যে আমি আমার কোর্স বুক পেয়ে গেলাম। এখন আমি কিছুক্ষণ পড়বো। কোর্স বইটি নেওয়ার পর এরপর মোস্ট ডিফিকাল্ট পার্ট হচ্ছে লাইব্রেরিতে আমার মতো ইন্ট্রোভার্টের জন্য একটা কর্নার জায়গা খুঁজে পাওয়া। যাই হোক, আজকে লাইব্রেরিটি ফাঁকা ছিল, সকাল সকাল যেহেতু চলে এসেছি। তো এই তো দেখেন একটু মানুষজন খুবই কম, খুবই শান্ত এবং নিরিবিলি পরিবেশ। এই টাইমটাতে পড়াশোনা কিন্তু খুবই ভালো হয়, আমার তো অনেক ভালো হয়। পড়াশোনার নাম নিলেই না হার্ট অ্যাটাক চলে আসে। দেখেন আমার একদম ঠিক ব্যাটার মতো।
তো পড়া শেষ আমার। এখন নেক্সট আমার একটা ক্লাস আছে, তো ক্লাসে যাওয়ার আগে ফ্রন্ট ক্যামেরাতে নিজের চেহারাটা একটু দেখে নিলাম। এটা কি ট্রিফিক ছিল। এই তো ক্লাসের জন্য আমি ওখানে দৌড়াচ্ছি, ক্লাসের জন্য লেট হয়ে যাচ্ছে। তো মানে আস্তে আস্তে করে যাচ্ছি, ফোনে ঘুরি দেখছো, আমি ভালো আমি আস্তে যাচ্ছি, পরে দেখছি আমি বেশি জোরে গাইছি। তোকে আমি আমার ভিডিওতে রাখবো এখন। খুব খুশি।